और सुकांत झिंग को पहला गेंद रिवर्स के लिए प्रयास, डॉट गेंद आता हुआ। जामुरिया से आने वाला ये बेहतरीन बल्लेबाज सुकांत, एक और डॉट गेंद विजय सरोज के हाथ से। এক্ষেত্রে উইকেটের পতনটি ঘটবে আউট হয়ে প্যাভিলিয়নে সুকান্ত ঝিঙ্কু। वो बात याद है ना कि जीवन जब दवा में आता है तो भगवान का याद किया जाता है। अरोज एक और टॉट गेंद विजय दा की तरफ से, तो अनुभव से भरा हुआ ये गेंदबाज विजय सरोज। एक और विकेट, यूं ही इन्हें ब्रांड नहीं कहा जाता, तो विजय दा के नाम एक और विकेट गिरता हुआ। সুপ্রসন্ন এবং চারটি রানের সাথে ওভারের পরিসমাপ্তি, এক ওভার শেষে দলীয় রান সংখ্যা চার, দুই উইকেটের বিনিময়। প্রথম বল নো বলের সিদ্ধান্ত, একটি অতিরিক্ত রান স্কোর বোর্ডে। বোলার নেম সোম, রিভার্স খেলবার প্রচেষ্টা, পেরেক ডট বলটি এসছে তার কাছ থেকে। এক আর ডট গেম, ইয়ে ম্যাচ জমনে ওয়ালা হ্যায়। এক্ষেত্রে দেবেশ মাঝি, চারটি রান আসবে তার ব্যাট থেকে। তো ইয়ে দের আতে হ্যায় লেকিন দুরুস্ত আতে হ্যায়, আর জব ভি ইয়ে আতে হ্যায় বাউন্ডারি দেকার জাতে হ্যায়। তো স্ট্রাইক পে হ্যায় দেবেশ মাঝি। দলীয় রান সংখ্যা নয়। হাটুকের খেলবার প্রচেষ্টা, ব্যাটে বলে সংযোগটা ঠিকঠাক আসেনি, ডট বলটি এসছে। তো কাম ব্যাক এসছে পেরেকের হাত দিয়ে। এক্ষেত্রে জোরালো আবেদন এবং উইকেটের পতনটি ঘটবে, আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন দেবেশ মাঝি। খেলে দিয়েছেন, ডিসিশন কি আসে। এক্ষেত্রে বি আহমেদ প্রথম বল ল্যান্ড করাবেন সরাসরি বলছিকে দর্শকের কাছে, চারটি রান যুক্ত হবে স্কোর বোর্ডে। অমিতের হাত দিয়ে সিঙ্গেল
তো এই সাথে ওভারের পরিসমাপ্তি তিন ওভার প্রথম বল বিজয় দাস দশ বল চেয়েছে এগারোটি বল থেকে একুশটি রান খেলবার প্রচেষ্টা একটি জট বল দশটি বল থেকে একুশটি রান স্ট্রাইকে মাস্টার বল হাতে মাস্টারের শাসনটি এসছে ব্যাট হাতে কি এবারে আসবে এক্ষেত্রে বিজয় সরোজ আরো একটি উইকেটের পতন পঞ্চম উইকেটের পতন ঘটল আউট হয়ে প্যাভিলিয়নে মাস্টার শুনে খেললেন একটি বুদ্ধিমানের কাজ যেরকম ভাবে ব্যাটিং করছে তার টিমের হয়ে যতটা সংখ্যক স্ট্রাইক আসেনি বিয়মিতের বাট থেকে সাত বল থেকে কুড়িটি রানের দরকার এক্সিলেন্ট একটি শট এবং চারটি রান যুক্ত হবে ছটি বল থেকে ১৬টি রানের দরকার রান আউট উত্তম সিং আউট হয়ে প্যাভিলিয়নে ৫টি বল থেকে ১৬টি রানের দরকার হোয়াইট বল এসছে ছটি বল থেকে পাঁচ বল দশ রান স্ট্রাইকে বিয়ামেট আউট হয়ে প্যাভিলিয়নে বিয়ামেট কামব্যাক এসছে সনু চ্যানেল ভাত দিয়ে